চলে এসেছি বাইকার্স রনির সার্ভিস সেন্টারে। কারেন্ট চলে গেছে, অন্ধ করে গেছে। কী অবস্থা রনি? রনির সার্ভিস সেন্টার একটা হচ্ছে মেহেরপুর মুজিবনগরের রাস্তায়। যে কোনো বাইকের আসলে কাজ করে থাকে রনি। বাইরে আসলে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, একদম মুষলধারে বৃষ্টি। তো এটা হচ্ছে মেহেরপুর সদরের রাস্তা, আর এটা হচ্ছে মুজিবনগরের রাস্তা। হ্যাঁ ভাই, আমি দুই রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি বৃষ্টির কারণে। আচ্ছা, আমার বাইকের ইঞ্জিন অয়েল ট্রেন দেওয়া হচ্ছে। আচ্ছা, পিওরের একটা মোবিল নিয়ে এসেছিলাম, ইঞ্জিন অয়েল, এটা দেওয়া হবে। অন্ধকার হয়ে গেছে, একটা কারেন্ট চলে গেছে। কি করলাম বলছে না? হ্যাঁ, সেন লুপ দেওয়া হচ্ছে। এই বৃষ্টি ছাড়লে চলো যাই, বের হয়। বৃষ্টি তো পড়তেছে, থামে না, থামে নাই। চলো মুজিবনগর ঘুরে আসি, এখানে বেশি দূরে না, 10 কিলো। এই ছেলে, তুমি বৃষ্টিতে ভিজতেছো কেন? আমি বৃষ্টিতে কদর খান ভাইয়ের জন্য। কিন্তু কত কি করছে? উনি আমাকে এই চাকরিতে আমি বৃষ্টিতে ভিজাইলো। তাই? হ্যাঁ, ওনাকে আমি বললাম ভাই চলেন ভিজবো একসাথে। উনি বলছেন না, আমি ভিজবো না, আমার গায়ে গায়ে পাতলা মশা। তাহলে আমার কি সমস্যা? হ্যাঁ, আমি ভিজলে আমি সমস্যা নেই না? আমার একটা এত বড় বাচ্চা আছে আমার সমান। রনি কি প্রিয় সম্পর্ক অভিজ্ঞতা আছে? জি আলহামদুলিল্লাহ ভালো। তো দেও নাকি মানুষকে? হ্যাঁ অবশ্যই, আমার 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 সার্ভিস সেন্টারেও পিয়ার আছে অবশ্যই। মানে ভালো হবে। জি, আমি আমার পার্সোনালি আমার পক্ষ থেকে আমি বলবো যে যে কোনো বাইকে, যে কোনো ধরনের বাইকে সবাই পিওর ইঞ্জিন অয়েল ব্যবহার করতে পারে নিঃসন্দেহে। আমি ব্যবহার করি নাই, বাস ফার্স্ট টাইম আমি দিলাম আর কি। আপনি ফার্স্ট টাইম দিয়েছেন, আপনি প্রথম ফার্স্ট টাইম যখন দিয়েছেন মোটামুটি 1500 থেকে 2000 কিলোমিটার চালাবেন প্রথম। তারপরে নেক্সটে যদি আপনার ভালো মনে হয় তাহলে অবশ্যই আপনি চালাতে পারেন। এটা সর্বোচ্চ বেশি 3000 কিলোমিটার চালানো যায়, আপনি মিনিমাম 1500 চালাতে পারেন। ঠিক আছে। প্রাইসটাও অনেক কম, প্রাইস কম হিসাবে অনেক অনেক উন্নত মানের একটা ইঞ্জিন অয়েল। আপনারা চাইলে অবশ্যই ব্যবহার করতে পারেন। ঠিক আছে। আমি বের করে বলছে বৃষ্টি হচ্ছে? রনি থাকো, আবার নেক্সট দেখা হবে। অবশ্যই দেখা হবে। আচ্ছা, রনি কিন্তু অনেক ভালো সার্ভিস নিয়ে কাজ করে বাইকে, যে কোনো বাইকে। R15 অনেক সুন্দর সার্ভিস করে। R15 এর সর্বোচ্চ বেশি কাজ করে না R15 R15 বেশি কাজ করে সর্বোচ্চ বেশি। তোমার মেহেরপুর সদর থেকে মুজিবনগর রাস্তা কয় কিলো এটা?
মেহেরপুর কোর্টের সামনে থেকে আমার গ্যারেজ 2.5 কিলোমিটার। 2.5 কিলোমিটার না? জি 2.5 কিলোমিটার। এর থেকে মুজিবনগর যেতে রাস্তার ডান পাশে। হ্যাঁ, মুজিবনগর যাইতে রাস্তার ডান পাশে। আমার এখান থেকে মুজিবনগর এই 11 এই কিলোমিটার। জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম হচ্ছে চকশ্যামনগর, নতুন গ্রাম নামে সবাই পরিচিত আর কি। নতুন গ্রাম। নতুন গ্রাম মেহেরপুর এসে যে কাউকে জিজ্ঞাসা করলে, যে কোনো অটোওয়ালা বা যে কাউকে জিজ্ঞাসা করলে চকশ্যামনগর বা নতুন গ্রাম বললে দেখা দেবে। আচ্ছা, ঠিক আছে।